গোধূলি লগ্নে এসেছি কৃষি কালচার খামারে। আজ দুপুরবেলা এখানে এসে ল্যান্ড করেছি। সারাটা দিন এই খামারের পেছনে উদয়স্ত খেটেছি, নানান ধরনের কাজ করেছি। গাছগুলোর গোড়া আলগা করে সেগুলোতে সার দিয়েছি, পানি দিলাম, আগাছা পরিষ্কার করলাম। দুপুর থেকে এই বিকাল পর্যন্ত লাঞ্চের সময়টা বাদ দিলে পুরোটা দিন এই এখানে কাটিয়েছি। আজ আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কেটেছে। কৃষি কালচার খামারের উঁচু জায়গাটা যেখানে ফাঁকা ছিল সেখানে এবার ফুলকপি বা শালগম চাষ করেছিলাম। এই যে দেখা যাচ্ছে শালগমের চারা, কিছু কাঁচামরিচও আছে। দেখা যাক এগুলো ফলন আসে কিনা। এদিকে আবার একটা তাঁবুর মতন করেছি, সন্ধ্যা হলে এখানে ক্যাম্প ফায়ার করবো, বারবিকিউ করব। এই জন্য এখানে জ্বালানি সংগ্রহ করেছি। আর এইদিকে হচ্ছে ত্রিপল দিয়ে তাঁবুর মতন করেছি। যেহেতু এটা অস্থায়ী, বেশিক্ষণ থাকবো না, তাই বেশি একটা সময় দিইনি। মোটামুটি তাঁবুর একটা শেড তৈরি করছি যাতে রাতে কুয়াশা পড়লে সেখান থেকে আশ্রয় নেওয়া যায়। আর এই জ্বালানি দিয়ে এখানে আগুন ধরাবো। আগেরবার যে আগুন ধরাইছিলাম সেই ছাইও এখানে রয়ে গেছে। আলহামদুলিল্লাহ সব প্রস্তুতি সম্পন্ন করেছি। সন্ধ্যার পরেই, মাগরিবের নামাজের পরেই এখানে আসবো, এসে কাজ শুরু করে দিব। তো কালকেও খামারে সময় কাটাবো, গাছের পরিচর্যা করব, ভিডিও তৈরি করব, আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।